হাই ফ্রেন্ডস, আমি অরূপ আর আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি আজকে অ্যাটমবার্গ রেনেসা প্লাস 1400 mm বিএলডিসি মোটরের সিলিং ফ্যানের কিন্তু সেকেন্ড পার্টের ভিডিও মানে ইনস্টলেশনের প্রসেসের ভিডিওটা আপনাদেরকে পুরো ফুল প্রসেসটা দেখাবো। আর আমার সাথে যে বন্ধু রয়েছে সে হচ্ছে দেবাশিস মণ্ডল, সে এই প্রসেসটা পুরো কমপ্লিট করছে আর আমি ভিডিওগ্রাফি করছি, তাই আমাকে দেখা যাচ্ছে না এখানে। তো চলুন দেখা যাক যে এটার ভেতরে কি করছে। দেখুন, ফার্স্টে যে এই ডাউন রডটা রয়েছে, এই ডাউন রডের ভেতরে কিন্তু এই ক্যানোপি দুটোকে জাস্ট উল্টো করে মানে মুখোমুখি দিকে কিন্তু এটাকে বসিয়ে দেওয়া হলো। তারপরে যেটা করা হবে সেটা হচ্ছে আপনার এই তারটাকে এর ভেতরে কিন্তু ঢোকানো হবে। মানে এই ডাউন রডের যে হোলটা রয়েছে, ওপরের পোর্শনে একটা হোল রয়েছে এবং নিচের পোর্শনে একটা হোল রয়েছে। এই ওপরের পোর্শনের হোলটা দিয়ে কিন্তু এই তারটাকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এবার যেটা হবে সেটা হচ্ছে নিচের পোর্শনে যে দেখুন আর একটা হোল আছে, সেই হোল দিয়ে কিন্তু তারটা বেরোবে। এই বেরোনোর পরে যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে এই ডাউন রডটাকে কিন্তু ভালোভাবে আপনাকে বিএলডিসির মোটরের ওপরে যে রডটা রয়েছে তার উপরে কিন্তু সেট করতে হবে একটা স্ক্রুর সাহায্যে। এই স্ক্রুটাও কিন্তু অ্যাটমবার্গ কোম্পানির থেকে প্রোভাইড করা হয়েছে। আর এখানে অ্যাটমবার্গ কোম্পানি যেটা সবসময় মাথায় রেখেছে সেটা হচ্ছে আপনার যে সেফটি, আপনার সেফটিটা কিন্তু সবসময় অ্যাটমবার্গ কোম্পানি মাথায় রেখেছে, যে আপনার কোনো যাতে এই স্ক্রুটা বেরিয়ে না যায় তার জন্য যথেষ্ট ওয়াশার বা সেফটি পিন এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে দিয়েছে অ্যাটমবার্গ কোম্পানি। তো গাইস, এই প্রসেসটা ফুল কমপ্লিট করা যাক, দেখা যাক যে কি হচ্ছে না হচ্ছে, পুরো প্রসেসটা দেখা যাক। আর আপনাদেরকে প্রত্যেকটা ইম্পর্টেন্ট পয়েন্টস আমি আপনাদেরকে বলে দেবো, বুঝিয়ে দেবো এবং ভিডিওতেও দেখানোর চেষ্টা করব। মানে আপনাদের পয়েন্ট আউট করার চেষ্টা করব যে কিভাবে কি প্রসেসটা কমপ্লিট করছে। এবার দেখুন যেটা হচ্ছে যে এই বিএলডিসি মোটরের ওপরের যে রডের দিকে কিন্তু একটা ফুটো আছে, সেই ফুটো অনুযায়ী কিন্তু এই ডাউন রডটাকেও বসিয়ে দেওয়া হলো এবং এর ওপরে একটা স্ক্রু দিয়ে কিন্তু এই রডটাকে সেট করা হবে। তো আমরা এই রডটাকে সেট করে তারপরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে যে পরের পার্টে যে এবার কি করে ওয়্যারিংটা করা হবে এটা দেখা যাক। আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে ওয়্যারিংটা। ওয়্যারিং করার জন্য দেখুন কিন্তু এখানে একটা জাম্পার টাইপের দেওয়া রয়েছে। মানে আপনার এদিকে দেখুন মোটরের থেকে দুটো তার বেরিয়েছে, একটা রেড আর একটা ব্ল্যাক। সেই এবার আমাদের পজিটিভ ওয়্যারে যে মানে লাল তারটার পয়েন্টটাতে কিন্তু আমাদের একটা তারের মুখ ঢুকিয়ে দিতে হবে। এবার ঢুকিয়ে দিয়ে এই যে স্ক্রুটা আমরা ঢিলা করেছিলাম সেই স্ক্রুটাকে কিন্তু একটু টাইট করে দিতে হবে, মানে বেশ ভালোই টাইট করতে হবে যাতে না খুলে যায়। এটা খুলে গেলে কিন্তু আপনার কানেকশান লুজ হয়ে যাবে, আর কানেকশানটা লুজ হয়ে গেলে কিন্তু আপনাকে কিন্তু এটা ফেস করতে হবে, একটা প্রবলেম ফেস করতে হবে যে আপনার ফ্যানটা কিন্তু চলবে না। তো ওই জন্য কিন্তু দেবাশিস লাগানোর পরে বেশ ভালোভাবে টেনে দেখিয়ে দিয়েছে যে আপনার তারটা লুজ হচ্ছে কিনা। এবার দেখুন সেকেন্ডটাও সেম প্রসেসে ওর ভেতরে ঢুকিয়ে একটুখানি টাইট করে দিতে হবে। রেডি হয়ে গেছে। এবার এটাকে টেনে একবার জাস্ট চেক করে নেওয়া হলো যে কানেকশনটা ঠিক আছে কিনা। এবার যেটা হচ্ছে আমাদের কাজ সেটা হচ্ছে আমাদের ব্লেড লাগাতে হবে। তার জন্য আমরা প্রথমেই
ব্লেডের যে স্ক্রুগুলো রয়েছে এই স্ক্রুগুলোকে আমরা একটু খুলে নিই। আমাদের কিন্তু ব্লেডগুলো লাগানো হয়ে গেছে। এবার ক্যানোপিটাকে একটু নিচের দিকে নাবিয়ে দেওয়া হচ্ছে। এবার নাবিয়ে এখানে আবার স্ক্রুটাকে একটু টাইট করে দেওয়া হলো, মানে আপনার এই যে মোটরের ওপরে যে ক্যানোপিটা ছিল এটা কিন্তু আপনার প্রপার লেগে গেছে। এবার ওপরের দিকের ক্যানোপিটার ওপরটা এখনো সেট করা হয়নি, কারণ যখন সিলিংয়ে সেট করা হবে তারপরেই কিন্তু আপনার এই ক্যানোপিটাকে সেট করা। আর এটার জন্য প্রথমে শ্যাকেল কিটটা নিচের পোর্শনটা, মানে যেটা রডের দিকে লাগবে সেই রডের দিকের পোর্শনটা কিন্তু আমরা খুলে নিয়েছি। তারপরে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে এর ভেতরে স্ক্রুটাকে লাগিয়ে দিতে হবে। আবার সেই একই কথা, অ্যাটমবার্গ কোম্পানি কিন্তু কোনো রকম সেফটির দিকে কোনো কম্প্রোমাইজ করেনি। দেখুন প্রথমে একটা ওয়াশার দিল, তারপরে একটা কিন্তু নাট লাগাচ্ছে, তারপরে কিন্তু আবার একটা ওয়াশার লাগবে, তারপরে আবার একটা নাট লাগছে, এরপরে কিন্তু এটাই ফাইনাল নাট লেগে গেল, মানে আপনার দুটো নাট দুটো ওয়াশার লাগলো। এরপরে যেটা লাগবে আবার একটা নাট লাগবে। এবার দেখুন একটা নাটটা ভালো করে টাইট করে দেওয়ার পরে কিন্তু আপনার একটা সেফটি পিন আবার লাগাতে হবে। হাই ফ্রেন্ডস, দেখুন ফ্যানটাকে কিন্তু সিলিংয়ে লাগানো হয়ে গেছে। এবার এই ভিডিওতে এখানে আপনাদের দেখাবো যে এটাকে কি করে স্পিড আপ করা যায়। স্পিড আপ করার সাথে সাথে দেখুন ইন্ডিকেটারগুলো কিন্তু জ্বলতে আরম্ভ করেছে। আর এখানে যদি আপনি বুস্ট আপ সুইচটাকে টিপে দেন তাহলে কিন্তু একবারে ফুল স্পিডে চলতে আরম্ভ করবে। আর আপনি যদি আবার বুস্ট আপ সুইচটাকে টিপে দেন তাহলে কিন্তু একবারে বন্ধ হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু ফুল স্পিডে চলছে, মানে আপনার ফুল ইন্ডিকেটারগুলো কিন্তু এখানে শো করবে। আর এখানে ভিডিওতে কিন্তু আমরা আপনাদেরকে স্পিডটাও দেখানোর চেষ্টা করেছি যে কীরকম চলছে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।